হ্যালো বন্ধুরা, গ্যাংটক ট্যুরের এই ব্লগে আমি তোমাদেরকে আজকে বলবো তোমরা গ্যাংটক থেকে হেলিকপ্টার রাইড করবে কিভাবে। প্রথমেই তোমাদেরকে বলি যে গ্যাংটক থেকে মাত্র 5 কিলোমিটার দূরে, প্রায় 5 কিলোমিটার দূরে এখানে রয়েছে একটা বুরটুক হেলিপ্যাড। তো এই হেলিপ্যাড থেকে তোমরা দুই রকমভাবে হেলিকপ্টার রাইড করতে পারো। এক হচ্ছে জয় রাইড বলে একটা রাইড রয়েছে, আর তোমরা গ্যাংটক থেকে এই বুরটুক হেলিপ্যাডের মাধ্যমে তোমরা চলে আসতে পারো বাগডোগরা এয়ারপোর্ট। আমরা যখন গ্যাংটক থেকে রিটার্ন করি তখন আমরা হেলিকপ্টারের মাধ্যমে এই বাগডোগরা আসি।